শেফালি কি সত্যি সত্যি এবার মারা গিয়েছে? এবার মাতবার সাহেব কি আসলে শেফালিকে খুন করে ফেলেছে? অলরাইট, এই সকল প্রশ্নের উত্তর নিয়ে হাজির হলাম আজকের ভিডিওতে। সুতরাং যারা আমাদের চ্যানেলে নতুন রয়েছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। অলরাইট, অনেকেই দেখে ফেলছেন যে মাতবার সাহেব গলা চেপে ধরে শেফালিকে মেরে ফেলেছে, কিন্তু আসলেই কি শেফালিকে মেরে ফেলেছে? শেফালিকে আসলেই হত্যা হয়েছে? আপনাদের কি মনে হচ্ছে? আসলে মেইন টপিক হচ্ছে মাতবার সাহেব বিজলিকে মারার জন্য লোক পাঠিয়ে গিয়েছিল, কিন্তু সেই লোকেরা বিজলির পরিবর্তে শেফালিকে নিয়ে আসে এবং যখন গলা চেপে ধরে তখন শেফালি বুঝতে পারে যে এবার মাতবার শেফালিকে মেরে ফেলবে। আর এজন্যই শেফালি মরার আগেই সে মৃতর একটা অভিনয় করে, অর্থাৎ নাটক করে। আর এটা দেখে মাতবার সাহেব বুঝতে পারে যে ও মারা গিয়েছে, এবং যখন এটি বুঝে ওখানে রেখে দেয় তখন সেই মাতবার সাহেবের লোকেরা আবারও শেফালির লাশটি তার একটি পুরনো বাড়ি রয়েছে জঙ্গলের মধ্যে, সেই জঙ্গলের মধ্যে শেফালির লাশটি ফেলে দিয়ে আসে। কিন্তু আসলে তো শেফালি মারা যায়নি, শেফালি সেন্সলেস হবার একটা অভিনয় করেছে। এবং যখন সে পুরনো বাড়ির মধ্যে শেফালিকে ফেলে দিয়ে আসে তখনই শেফালির জ্ঞান হয় এবং শেফালি তাড়াতাড়ি সব কিছু রেডি করে ওখানে বসে থাকে। শেফালি জানে যে এখানে বিজলি এবং মন্ডা আসবে তাকে খুঁজতে, আর এটি জেনেই শেফালি প্রিপারেশন নিয়ে বসে থাকে কখন তারা আসবে। আর অন্যদিকে এবার মন্ডা ও বিজলিও বুঝতে পারবে যে এবার মাতবার সাহেব এই কাজটি করেছে এবং মাতবার সাহেব কি শেফালিকে সেই জঙ্গলের বাড়িতেই আটকে রেখেছে। আর এটি বোঝার পর এবার শেফালিকে আনার জন্য মন্ডা এবং বিজলি সেই পুরনো মন্দির অর্থাৎ পুরনো জঙ্গল বাড়ির দিকে রওনা করবে এবং সেখানে গিয়ে যখন দরজা খুলবে তখন দেখবে সেখানে শেফালি অজ্ঞান অবস্থায় অর্থাৎ সেন্সলেস অবস্থায় পড়ে আছে। আর এটি দেখে তাড়াতাড়ি শেফালির গায়ে হাত মুখে পানি দেবে এবং এক পর্যায়ে শেফালির জ্ঞান ফিরে পাবে। আসলে মেইন কথা হচ্ছে শেফালি মারা যায়নি। তো ভিউয়ার্স, মাশরাফির জন্য নাটকটি আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন, এবং এই নাটক নিয়ে যদি আপনাদের কোনো মতামত থেকে থাকে অবশ্যই সেটি কমেন্ট করে লিখে পাঠাতে পারেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।